ওকে যে এখন এই যে কোলে নিলেই বুঝতে পারি যে ওর ওজন কতটা কমেছে। মানে ওর যেখানে ওজন যা ছিল তার থেকে কম করে 1.5 কেজি বা 2 কেজি কমে গেছে। মানে এখন টোটালে শরীরে ওজনই নাই, টোটাল মাংসগুলো যা ছিল এখন একেবারে কিচ্ছু নাই। ও ক্যামেরা ধরবে বলেই করতেছে, কিচ্ছু নাই। আর ঠান্ডা এত পরিমাণ লাগেছে যে ঠান্ডা লাগার পরে এই যে হালকা হালকা বসতে পারে। দেখেন এই যে হালকা হালকা কিছু সময় হয়তো 1-2-5 সেকেন্ড বসতে পারে, তারপরে বসতে পারে না, আবার পড়ে যায়। কিন্তু ওকে ছাড়ি না কখনো, ছাড়লে হয়তো মাথাটা ব্যথা করতে পারে, এই জন্য ছাড়া হয় না। আর ইদানিং বুট হয়ে ঘুমানোর প্রবণতা খুব বাড়িছে, কারণ নাকে সর্দি আছে, এই জন্য বুট হওয়ার প্রবণতা খুব বাড়িছে। আর আজ হচ্ছে 14 তারিখ, টানে উঠানো লাগবে, না এলে ওই যে নিচে কিছু কিছু জিনিস আছে ওইগুলো ধরার চেষ্টা করে এখন। 14 তারিখ, আর আজকে হচ্ছে আমাদের পড়ার কথা পাখির নাম। ম্যাকপাই দোয়েল, ইগল মানে ইগল, কিংফিশার মানে মাছরাঙ্গা, প্যারট টিয়া পাখি, মার্টিন শালিক, ডব গুগু, ক্রো কাক, হেরন বক। আমরা পাখির নামগুলো শিখলাম। আর আপনাদের কাছে একটা চাওয়া থাকবে, ওর জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ও এখনও পর্যন্ত সুস্থ না, খুবই অসুস্থ আছে এখনও। একটু দোয়া করবেন সবাই, আর সবাই ভালো থাকবেন। বাই।